হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আজকে আমি করব আউটডোর সিজনিং অ্যান্ড ওয়াকিং চ্যালেঞ্জ। তো তার জন্য নিয়ে এসে দেখো একটা পেপার আছে আর একটা কটন বাড আছে। তো দেখো আমি এখন ছাদে আছি। তোমরা তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ। তো আজকে এখানে ভিডিওটা হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর তোমরা কে কী ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো। তো আজকে আমি দেখি ভিডিওটা কেমন ভিউ যায়, তারপরে না আবার নেক্সট পার্ট 2 দেবো। তো চলো স্টার্ট করা যাক। চলো ফ্রেন্ড, ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো ফার্স্ট আমি পেপার দিয়ে ভিডিওটা করব, তাই পেপার নিয়ে চলে এসেছি। তো চলো। তো ফার্স্ট একটা হয়ে গেছে। দুটো। তিনটে হয়েছে। একটু রেস্ট নিয়ে করি। তোমরা একটু ভিউটা দেখো আমাদের গ্রামের। হবে না, সরাবে বুড়ি। চারটে। তো চারটে হলো। তো দেখি কটা হয়। আর হচ্ছে না। পাঁচটা। তো কাগজটা ফেলে দিই। তো এবার আমরা কটন বাড়িতে করবো। ঠিক আছে চলো। তো গাইস পাঁচটা হয়ে গেছে। তো এই দেখো কটন বাড নিয়ে চলে এসেছি। তো চলো আবার কটন বাড ইউজ করা যাক। তো 6 নাম্বারটা হলো। হচ্ছে না। সাতটা হলো। তো গাইস 7টা হলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে আর করতে খুব অসুবিধা ছিল, তাই বসে পড়লাম। আর দেখা যাক। আটটা।
আছে। মানে এই ভিডিওগুলো না আমি ছোটো ছোটো করে দেবো, তাহলে বেশি ভালো হবে, দেখতেও ভালো লাগবে। তো 8টা হলে 10টা কমপ্লিট করবো। বাবা 9টা। তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার জন্য একটা কমেন্ট করতে হবে আর একটা লাইক করে দিও অবশ্যই। আর যারা চ্যানেল নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।